হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা ফানি চ্যালেঞ্জ নিয়ে তোমাদের সাথে আবার আড্ডা দিতে এসে গেছি। তো চলো যাই হোক, কি চ্যালেঞ্জ ভিডিও সেটা বলি। সিঙ্গিং চ্যালেঞ্জ ভিডিও। তো কটা দিতে পারবো জানি না, চলো দেখতে থাকো। প্রথমে পার্ট 1 দিয়েছিলাম, এটা পার্ট 2। তো যাই হোক চলো দেখতে থাকো। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে যাবে কটা কি দিতে পেরেছি না পেরেছি। তো চলো দেখতে থাকো, বেশি কথা বলবো না। ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা ওয়াচ করো। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাও। বলেইছিলাম আগের ভিডিওতে আমার চোখে জল বেরিয়ে যাবে, দেখো চোখে জল বেরিয়ে গেছে। 3টে দিয়েছি, 3টে না 4টে দিলাম। পাঁচটা। ছটা হয়েছে। সাতটা। জল চোখ দিকে জল এসে যাচ্ছে। নটা মতো দিয়েছি, আর পাচ্ছি না। ভীষণ কষ্ট হয় এটা করতে গেলে। একদিকে দেখেছে জল বেরিয়ে যাচ্ছে। এগারোটা হয়েছে। যাই হোক বন্ধুরা, দেখতে পেয়েছো চোখ দিকে জল বেরিয়ে যাচ্ছে, আর পাচ্ছি না আমি। যাই হোক আজকের মতো এইটুকুই। পরে আবার একটা এই সিঙ্গিং চ্যালেঞ্জ ভিডিও যদি তোমরা রিকোয়েস্ট করো রাখার চেষ্টা করব। তো চলো যাই হোক আজকের মতো এইটুকুই। পরে আবার অন্য একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।